হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য ক্লাস। আজকে আবার আমরা কিছু কমন এরার্স ইন ইংলিশ নিয়ে আলোচনা করব। আমি এর আগে বেশ কয়েকটা ক্লাস আগে এই ধরনের কিছু কমন এরার্স নিয়ে আলোচনা করেছিলাম এবং তারপরে আমি ক্লাসটার খুব ভালো ফিডব্যাক পেয়েছিলাম। আমাকে আরও কিছু এরার্স নিয়ে আলোচনা করতে অনেকেই বলছিলেন। সো আই থট অফ টেকিং অ্যানাদার ক্লাস অন দ্যাট, মানে যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে বলি কিন্তু ভুল বলে ফেলি আর কি, সেইগুলো নিয়ে। প্রথমে যেটা বলবো যে ভুলটার কথা, এটা আমি কমনলি মানে বাচ্চাদের তো দেখি, ভীষণভাবে দেখি, বড়দেরও আমি দেখেছি ইন্টারভিউ দিতে গিয়ে যখন নিজের ইন্ট্রোডাকশন দেয় তখন বলে মাই সেলফ বলে নিজের নামটা বলে। সে মানে ধরে নিচ্ছি, যদি নাম আমার নামটা আমি ধরছি পর্ণা চৌধুরী, মাই সেলফ পর্ণা চৌধুরী, ইটস টোটালি রং। মাই সেলফ দিয়ে তুমি সেন্টেন্সটা শুরুই করতে পারবে না। তোমাকে হয় বলতে হবে আই অ্যাম পর্ণা চৌধুরী বা মাই নেম ইজ পর্ণা চৌধুরী, দ্যাটস ইট। মাইসেলফ দিয়ে কখনো আমি বলতে পারবো না, নিজেকে ইন্ট্রোডিউস তো কখনোই করতে পারবো না। ওকে, আরেকটা যে ভুল, মানে ভীষণ রকম হাস্যকর একটা ভুল অনেক বড়দেরও আমরা করতে দেখি, একদম ছোটরা করে, না জেনে করে, তাদের তখনই কারেকশনটা করিয়ে দেওয়া দরকার, কিন্তু সেটা কারেকশন তো হয়ই না, উল্টে সেটা মানে বড়রাও সেটা সেইভাবেই আর কি, তারাও জেনে মানে ওইটাকেই জেনে, ভুলটা জেনেই বড় হয়। সেটা হচ্ছে কারুর জন্মদিন থাকলে সে বলে ইটস মাই হ্যাপি বার্থডে টুডে। হ্যাপি বার্থডে কি? হ্যাপি বার্থডে কথাটা তো উইশটা। কারুর জন্মদিন যখন হয় তখন আমরা তাকে হ্যাপি বার্থডে বলে উইশ করি, কিন্তু সে যখন বলবে যে আজকে আমার জন্মদিন বা আজকে তোমার জন্মদিন, ইটস ইয়োর বার্থডে বা ইটস মাই বার্থডে, ইটস নট মাই হ্যাপি বার্থডে। এখানে হ্যাপি কথাটার কোনো প্রয়োজনীয়তা নেই, এটা খুব হাস্যকর শোনায়। প্লিজ এটা বলো না, কেমন? ইটস মাই বার্থডে, ইটস ইয়োর বার্থডে, বার্থডে এভাবে। আরেকটা যেটা হয়েছে ইদানিং একটু চল হয়েছে দেখেছি, হ্যাপি বার্থডে। বার্থডে কাকে বলে? ইটস বার্থডে, BIRTHDAY। উইশ করার সময় ওগুলোকে বার্থডে বার্থডে বলে চালিয়ে দেওয়া হয়, ইটস ভেরি ফুলিশ। প্লিজ, ইটস হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে টু ইউ, ইটস মাই বার্থডে টুডে, বা ইটস ইয়োর বার্থডে টুমরো, বা ইটস ইয়োর বার্থডে টুডে। If the correct pronunciation is birthday, okay, birthday. So, and when you're wishing someone, it's happy birthday. ওকে, আমরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে তার মানে শেষের দিকে আমরা বলি না যাই হোক, যাই হোক বলে একটা প্রসঙ্গান্তরে যখন যাই, সেটাকে ইংরেজিতে বলা হয় এনিওয়ে। এনিওয়ে, এনিওয়ে, লেটস লিভ নাও, এনিওয়ে লেটস টক অ্যাবাউট সামথিং এলস, চলো অন্য কিছু নিয়ে কথা বলি। এই এনিওয়েটা অনেকে ভুল করে এনিওয়েজ বলে ফেলেন। ইটস নট এনিওয়েজ, ইটস এনিওয়ে। অনেক সময় আমরা কিছু কিছু সেন্টেন্সের আক্ষরিকভাবে বাংলা যেটা আমরা যেভাবে বলছি না, আমরা সেইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিই। আমরা বাংলায় ভাবি তো আগে, তারপরে আমরা ইংলিশে ট্রান্সলেট করে নিই। আমরা সবাই এটা অল্প বিস্তর করে থাকি। এবার যত আমরা ইংলিশে বেশি কথা বলবো বা ইংলিশের কারেক্ট মোড অফ এক্সপ্রেশনটা শুনবো, তত কিন্তু আমরা আস্তে আস্তে ইংরেজিতেই জিনিসটা ভাবতে শিখবো আর কি, পারবো যে সেন্টেন্সটা ইংরেজিতে এরমভাবে হবে, বাংলায় এরমভাবে হবে, নট নেসেসারিলি। আর দুটোর একই রকমভাবে তো প্রকাশটা হয় না। যেমন অনেক সময় আজকে কি স্কুল আছে, এইভাবে ধরো এই সেন্টেন্সটা রয়েছে, আজকে কি স্কুল আছে, এটাকে আমি মানে বাংলায় ভেবে নিচ্ছি যখন, তখন আমি ভুল করে কিরকম অনেক সময় বলতে শুনি, টুডে স্কুল ইজ দেয়ার, টুডে অফিস ইজ দেয়ার। ইটস আ টোটালি রং এক্সপ্রেশন, এভাবে বলা যায় না। এটা বলা উচিত কিভাবে? ডু উই হ্যাভ স্কুল টুডে, ডু উই হ্যাভ অফিস টুডে। আজকে কি আমাদের অফিস আছে, আজকে কি আমাদের অফিস যেতে হবে, আর উই গোয়িং টু অফিস টুডে, আর উই গোয়িং টু স্কুল টুডে, ওকে, ডু উই হ্যাভ ক্লাস টুডে। এইভাবে, দিস ইজ দ্য কারেক্ট ফর্ম অফ এক্সপ্রেশন। ওকে, আবার অনেক সময় আমরা এরকম বলি যে যদি হ্যাঁ হয় তাহলে এইটা, হ্যাঁ, এটা বলার সময় আমরা বলে ফেলি ইফ ইয়েস দেন ড্যাশ ড্যাশ ড্যাশ, কিন্তু অ্যাকচুয়ালি কথাটা কিন্তু ইফ ইয়েস নয়, ওটা হবে ইফ সো। ইফ সো মানে আপনি যদি এতে রাজি থাকেন, ইফ সো দেন দিজ আর দ্য রিমেনিং পার্ট অফ দ্য সেন্টেন্স, তাহলে ওটা ইফ ইয়েস নয়, ইটস ইফ
সো ধরো কেউ একটা কিছু বলেছে, আমি সেটাকেই সাপোর্ট করতে চাইছি যে হ্যাঁ আমি এটাই বলতে চাইছিলাম বা আমি এটাই বলেছিলাম। অনেক সময় এক্সাইটমেন্ট আমরা বলে ফেলি দ্যাট অনলি, না, হবে হচ্ছে দ্যাটস হোয়াট আই সেড, আমি তো এটাই বলতে চাইছিলাম। মানে এখানে ওই আক্ষরিকভাবে বাংলায় ভেবে নিয়ে আমরা অনেক সময় বলে ফেলি আর কি। তো এই ভুলটার কথা আগেও বলেছি, কিন্তু এটা ভীষণ কমন। তারপরেও আমি এত জায়গায় শুনছি লোকজনকে বলতে আই ক্যানট কোপ উইথ দ্য প্রবলেম। কোপ আপ নয়, বা কোপ আপ উইথও নয়, আই ক্যানট কোপ উইথ দ্য প্রবলেম। ঠিক আছে, কোপ আপও নয়, কোপ আপ উইথও নয়, আই ক্যানট কোপ উইথ দ্য প্রবলেম। বা ক্যান ইউ কোপ উইথ দ্য সিচুয়েশন, কোপ উইথ। ওকে, আরেকটা হচ্ছে দ্য পার্টি ইজ অন দ্য থার্ড ফ্লোর, কোনো একটা নির্দিষ্ট তলা বোঝাচ্ছি আর কি, থার্ড ফ্লোর, 4 তলা। দ্য পার্টি ইজ অন দ্য থার্ড ফ্লোর। অনেক সময় অনেকে ভুল করে বলে ফেলেন দ্য পার্টি ইজ ইন দ্য থার্ড ফ্লোর। না, দ্য পার্টি ইজ অন দ্য থার্ড ফ্লোর। দ্য নোটিস ইজ অন দ্য ওয়াল, দেওয়ালের উপর টাঙানো আছে। দেওয়ালে কোনো জিনিস টাঙানো বা ঝোলানো থাকা মানেই হচ্ছে অন। দ্য নোটিস ইজ নট ইন দ্য ওয়াল, দেওয়ালটা খোদাই করে তার মধ্যে নোটিসটা ঢুকিয়ে দেওয়া নেই। ওকে, দ্য নোটিস ইজ অন দ্য ওয়াল। এই ভুল দুটো, এই প্রেপোজিশন এররটা ভীষণভাবে হয়ে যায়। কেমন? আচ্ছা, এইবারে আসি আরেকটা কমন মিস্টেক যেটা হয়ে থাকে, সেটা হচ্ছে এই মানে শ্বশুরবাড়ির লোকজন যাদেরকে বলা হয় ইনলজ। হাজব্যান্ড বা ওয়াইফের বাবা, তিনি হচ্ছেন ফাদার ইন ল, মা হচ্ছেন মাদার ইন ল, ভাই ব্রাদার ইন ল, বোন সিস্টার ইন ল, এরকম। হ্যাঁ, এবার ধরো যদি একাধিক ভাই থাকে, তখন এটা অনেক সময় ব্রাদার ইন লজ বলে দেওয়ার একটা টেন্ডেন্সি এসে যায়। না, ওটা হচ্ছে ব্রাদার্স ইন ল। তেমনি অনেকগুলো যদি বোন থাকে, সিস্টার্স ইন ল, এসটা যোগ হচ্ছে ব্রাদার সিস্টার এটার সাথে, ল এর সাথে নয়। কেমন? ব্রাদার্স ইন ল, সিস্টার্স ইন ল। ওকে, এই কারেকশন যেটা এখন যেটা বলতে চলেছি, এটা সম্ভবত আমি আগের ভিডিওতেও বোধহয় বলেছি, কিন্তু এটা এত আবার বেশি ভুল হতে দেখি যে আরেকবার বলছি। চা এবং কফি, আমি চায়ের থেকে কফি বেশি ভালোবাসি। আই প্রেফার কফি টু টি, দ্যান নয়। এখানে দ্যানটা ভীষণভাবে ব্যবহার করেন অনেকে ভুল করে। বারবার বলছি এটা মানে এতবার, তারপরেও আমি শুনেছি লোকজনকে বলতে, সেজন্যই বারবার এটা এমফেসাইজ করলাম আর কি। আই প্রেফার কফি টু টি, অর্থাৎ আমি চায়ের থেকে কফিটা বেশি ভালোবাসি। কেমন? আচ্ছা, এবারে এই তো শীতকাল আসছে, অলমোস্ট এসেই গেছে, হাওয়ায় হালকা হালকা ঠান্ডা। এটা আমি কিভাবে বলবো? দ্য এয়ার ইজ স্লাইটলি নিপি, এই যে হালকা হালকা ঠান্ডা ব্যাপারটা, but there is a slight nip in the air. Nip, হালকা ঠান্ডা। The air is slightly nippy, or there is a slight nip in the air, বলতে পারি। কেমন? আবার যখন প্রচণ্ড ঠান্ডা, মানে বলি না ঠান্ডায় জমে যাচ্ছি, বা বাইরে একেবারে মানে প্রচণ্ড কড়া ঠান্ডা, আমি ঠান্ডায় জমে যাচ্ছি, আই এম ফ্রিজিং, মানে ঠান্ডায় জমে যাচ্ছি, বা ইটস ফ্রিজিং কোল্ড আউট দেয়ার, বাইরে একেবারে হাত পা জমে যাওয়ার মতো ঠান্ডা। কিন্তু যেহেতু শীতকাল আসছে, তো এই ধরনের দু একটা এক্সপ্রেশন একটুখানি বলে দিলাম। কেমন? এইবারে বলবো যে এমন কিছু কিছু কথা যেগুলো, যেমন আমি ভীষণ খেতে ভালোবাসি, পেটুক প্রকৃতির, খেতে ভালোবাসি, এইটাকে আই লাভ ইটিং বা আই লাভ টু ইট ফুড, এটা তো সবাই বলছে। হ্যাঁ, আমি কি বলবো? আমি বলবো আই অ্যাম আ ফুডি। ফুডির কথাটার মানে কি? যে একটু পেটুক, যে খেতে ভালোবাসে। তাহলে এই যে বাংলায় পেটুক বলে দিলে যে কাজটা মিটে যাচ্ছে, আমি বুঝে নিচ্ছি যে একটু খেতে ভালোবাসে। ইংরেজিতেও ফুডি কথাটা বলে দিলে একই কাজ হয়ে যাচ্ছে। ওকে, তারপরে ধরো এরকম যদি হয়, আমি একদম সকালে উঠতে ভালোবাসি না। সকালে উঠতে যে ভালোবাসে তাকে বলা হয় আর্লি বার্ড। আমি যদি সকালে উঠতে ভালোবাসি,
তাহলে আমি বলবো আই অ্যাম অ্যান আর্লি বার্ড। আর আমি যদি বলি আমি সকালে উঠতে ভালোবাসি না, আই অ্যাম নট অ্যান আর্লি বার্ড। বা আই অ্যাম নট আ মর্নিং পার্সন, দুটোই হতে পারে। আই অ্যাম নট অ্যান আর্লি বার্ড বা আই অ্যাম নট আ মর্নিং পার্সন, মানে সকালে ওঠাটা ইজ নট মাই কাপ অফ টি। আরেকটা কথা বললাম, ইডিয়াম, মাই কাপ অফ টি। মাই কাপ অফ টি মানে আমি কি করতে পারি, এটা আমার সাধ্যের মধ্যে, দ্যাটস মাই কাপ অফ টি। যেটা আমার সাধ্যের মধ্যে নয় আমি সেটাকে বলবো ইটস নট মাই কাপ অফ টি, মানে এটা আমার আয়ত্তের বাইরে। ওকে, আমি অনেক দেরিতে অনেক রাতে ঘুমোতে যাই, কি বলবো? বাংলায় তো বলি আমরা নিশাচর, তাই না? ইংরেজিতে কি বলবো? আই অ্যাম আ নাইট আউল। প্যাঁচা রাত জেগে থাকে, প্যাঁচা তো রাত্রিবেলা জেগে থাকে, দেখতে পায়, তাই না? তাহলে আই অ্যাম আ নাইট আউল, তার মানে হচ্ছে আমি অনেক রাত অবধি জেগে থাকি। আমি বই পড়তে খুব ভালোবাসি, আই অ্যাম আ বুক ওয়ার্ম। আমি পার্টি করতে খুব ভালোবাসি, আমি পার্টিতে যেতে খুব ভালোবাসি, আই অ্যাম আ পার্টি অ্যানিমাল। এগুলো খুব কমন এখনকার এই জেনারেশনের টার্ম। কথায় কথায় মনে পড়ে গেল, আমার একটি ভাই আছে, আমি বলতে শুনেছি এরকম ভুল, আই এম হ্যাভিং আ ব্রাদার। ইটস টোটালি রং, ইনফ্যাক্ট এটা হাস্যকর। আই হ্যাভ আ ব্রাদার, আই হ্যাভ 2 brothers, আই হ্যাভ 3 sisters, যাই হোক আই হ্যাভ। ওকে, ডু ইউ হ্যাভ আ ব্রাদার? ইউ is always considered as a plural, শুরু হচ্ছে তাই জন্য ডু দিয়ে, ডু ইউ হ্যাভ আ ব্রাদার। কিন্তু এটা যদি ইউ এর জায়গায় হি অথবা শি বা অন্য কোনো একজনের নাম হয়, ডাজ হি হ্যাভ আ ব্রাদার, যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তখন কিন্তু এটা ডাজ হয়ে যাচ্ছে। ওকে, ডাজ হি হ্যাভ আ ব্রাদার, আর এখানে কিন্তু সবসময় হ্যাভই বসে, তখন কিন্তু আবার ডাজ হি হ্যাজ বা ডু ইউ হ্যাজ বা ডাজ হি হ্যাজ নয়, হ্যাভটা থাকবেই। এবার যদি ফার্স্ট পার্সন হয় বা সেকেন্ড পার্সন হয় তাহলে ডু, আর যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ। ওকে, ডাজ হি হ্যাভ আ ব্রাদার, ডু আই হ্যাভ আ ব্রাদার, ডু ইউ হ্যাভ আ ব্রাদার, ডু উই হ্যাভ আ ব্রাদার, এগুলো সব হলো ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন। ডু হলো, হ্যাভ হলো, হ্যাভ তো হবেই। আচ্ছা, এবারে যখন থার্ড পার্সন হচ্ছে, ডাজ হি হ্যাভ আ ব্রাদার, ডাজ শি হ্যাভ আ ব্রাদার, ডাজ রাম হ্যাভ আ ব্রাদার, কিন্তু ডু দে হ্যাভ আ ব্রাদার। ওকে, রাইট। আচ্ছা, এবারে একটা জিনিস একটু বলি, যেটা হচ্ছে তলা, মানে বিল্ডিংয়ের তলা, ফ্লোর, এটা না অনেক সময় না অনেকে গুলিয়ে ফেলে। ইংরেজি আর বাংলায় কিন্তু একটু গুলিয়ে যায়। ইংরেজিতে যেটা ফার্স্ট ফ্লোর, বাংলায় কিন্তু সেটা দোতলা, কারণ বাংলায় আমরা একতলা থেকে কাউন্টিংটা শুরু করি, আর ইংরেজিতে একতলাটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। হ্যাঁ, তো যেহেতু আমাদের বাংলায় গ্রাউন্ড ফ্লোরের ব্যাপারটা নেই বলার সময়, ওকে, তো ইংরেজিতে শুরু হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তাহলে বাংলায় গ্রাউন্ড ফ্লোরটা হয়ে যাচ্ছে একতলা, সেকেন্ড ফ্লোরটা ফার্স্ট ফ্লোরটা হয়ে যাচ্ছে দোতলা, সেকেন্ড ফ্লোরটা হয়ে যাচ্ছে তিনতলা। ওকে, তার মানে ইংরেজিতে আমি যেটা বলছি, ইংরেজিতে যদি আমি থার্ড ফ্লোর বলি, আমি বাংলায় বলার সময় +1 করে বলবো, তার মানে 4 তলা, বাংলায় 4 তলা। ওকে, এটা অনেক সময় গন্ডগোল হয়ে যায়। লিফটে আমরা বলি ফিফথ ফ্লোর, ফিফথ ফ্লোর মানে আমি কতলায় যাচ্ছি? 6 তলায়। ওকে, রাইট। সো আশা করছি আজকে আরও কিছু কিছু নতুন জিনিস শেখা গেল। অ্যান্ড প্লিজ নো মোর হ্যাপি বার্থডে, হ্যাঁ, অ্যান্ড আই প্রেফার টি টু কফি। ওকে, অ্যান্ড দ্য নোটিস ইজ অন দ্য ওয়াল, আরেকবার একটুখানি মনে করিয়ে দিলাম, কেমন? আচ্ছা, সো সবাই ভালো থাকো, ঠান্ডা আসছে, it's going to be very cold this year, it's going to be freezing cold, so take proper care, stay safe. Thank you.